আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরা মাছে ভাতে বাঙালি। এ কথাটাই একদম ১০০% সঠিক। আর বর্ষাকাল মানে তো মাছের মৌসুম বলা যেতে পারে। আর মাছ মানে ১ম এ তো আসে আমাদের জাতীয় মাছ ইলিশ। আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা সেরে একদম সকালবেলা আমাদের এখানে যে বাজারটা বসে বাজারে চলে গিয়েছি। আর সেখান থেকে আমি আমার কিছু পছন্দের মাছ কিনে নিয়ে এসেছি। বাহিরে অনেক বৃষ্টি পড়ছিল, তাই যখন তখন ঘর থেকে বাহির হওয়া যাবে না বলে আমি এখানে ২-৩ দিনের জন্য অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছি। আর আমার মেয়ের অনার্সের পরীক্ষা শেষ হয়েছে, ও বলতেছিল বাড়িতে যাবে, তাই আমি একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। দুপুরে খাবার পর আমরা বিকেলের দিকে বাড়িতে যাব। আমাদের গ্রামের বাড়ি এখান থেকে ধরেন ২ কিলোমিটার দূরে হবে। আর আমরা বাড়িতে যাবার পর সেখানে ভিউটা আপনাদের দেখিয়ে দিব। আর আমি এখন মাছগুলো কেটে নিচ্ছি। এখানে আমি ইলিশ মাছ এবং রুই মাছ আর লইট্টা মাছ এবং চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর সাথে অল্প সবজি নিয়ে আসছিলাম। এই বাজারের টাটকা সবজিগুলো দেখলে এমনিতে না খেলেও কিনতে ইচ্ছে করে। এখানে সবজির মধ্যে আমি ঝিঙ্গে, পটল, কাঁকরোল, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আলহামদুলিল্লাহ আমার তেমন সবজি কিনতে হয় না, কারণ আমার ছাদে অনেক শাকসবজি আছে, বেগুন আছে আর বিভিন্ন ধরনের শাক। সেটা তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন নিশ্চয় অবগত আছেন। আমার বাচ্চারা কিন্তু মাছ একটু কম পছন্দ করে। আমরা বাসায় যারা বড়রা আছি তারাই মাছ খায়, কিন্তু আমার মাছ ছাড়া একদম চলে না। আমার মাংসর চেয়ে মাছ বেশি পছন্দ। আজ ২ দিন যাবৎ অনেক বৃষ্টি পড়তেছিল। বাহিরে একটু বৃষ্টি কমার পর আমি মাছগুলো কেটে নিচ্ছিলাম। এরপরও দেখি গুটি, গুটি বৃষ্টি পড়তেছে। জানি না বাড়িতে গিয়ে কী অবস্থা হয়। তবে মেয়ে যেতে চাইছে বলে আমি না করতে পারছিলাম না। আর আমি কোরবানির ঈদের সময় বাড়িতে গেছিলাম। এর মধ্যে যাওয়া হয় নাই। বাড়িঘর কী অবস্থা আছে বুঝে উঠতে পারছিলাম না। তাই আমি বলতেছিলাম দেখে আসি। আমি তাড়াহুড়া করে মাছগুলো কাটছিলাম। এখন ১২টা বেজে গেছে, দুপুরে রান্নার সময় হয়ে গেছে। আর আজকে তো খাবার পর আর রেস্ট নিতে পারবো না, সব কিছু গুছিয়ে নিতে হবে। মাছগুলো দেখে আমার খুব আনন্দ লাগছিল, কারণ মাছে ডিম হয়েছে। আর এই ডিমটা আমি ফ্রিজে রাখবো না, আজকে টাটকা রান্না করে নিব। এগুলো টাটকা খেলে বেশি স্বাদ পাওয়া যায়। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে এই ভালো লাগা থেকে ছোট্ট একটি লাইক দিতে পারেন। আর যদি আপনি আমার ছোট্ট পরিবারের সদস্য হতে চান তাহলে প্লিজ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ভালো লাগা এবং খারাপ লাগার উপর নির্ভর করে আমার এই ভিডিও। আপনারা যদি আমার ভুলটা ধরিয়ে দেন তাহলে আমি আগামীতে আরও সুন্দর করে ভিডিও বানাতে সক্ষম হব। আপনাদের সাপোর্ট এবং আপনাদের এত ভালোবাসা, আপনারা পাশে আছেন বলে আজ আমি ইউটিউবে এতটুকু আসতে সক্ষম হয়েছি। এভাবে আপনারা আমার পাশে থাকবেন আমি আশা করি। জন্ম থেকে কেউ কোনো কিছু শিখে আসে না। প্রথমে শিখে একটা সন্তান তার মা বাবা থেকে, তারপর ওর পারিপার্শ্বিক পরিবেশ থেকে, এরপর স্কুল থেকে ওর শিক্ষক যা শেখায় তা শেখে। আমিও ঠিক তেমনি ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই তো ভুল। আর এই ইউটিউবে এসে আমি একটু একটু করে অনেক কিছু শেখার চেষ্টা করতেছি, যেটা আপনাদেরকে আমি অল্প হলেও দেখিয়ে দিতে সক্ষম হচ্ছি। কারো হয়তো ভালো লাগবে এই ভিডিওটা, হয়তো বা কারো না। তবুও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু একটু শেখানোর। যারা আমার মতো পুরন গৃহিণী তারা তো কীভাবে রান্নাবাড়া করতে হয়, এই তো মাছের ডিম এইরকম সব কিছু তারা কম বেশি সবাই জানেন। আর যারা নতুন গৃহিণী তাদের আমি আপাতত এই ডিমের রেসিপিটা শেখাতে পারি নাই, কারণ তাড়াহুড়া করে আমি রান্না করছি। আর এইভাবে ডিম রান্না করলে খুব মজার হয়। দেখুন কালারটা কেমন এসেছে, আর খেতেও ডিমটা কিন্তু খুব সুস্বাদু হয়েছে। খাবার দাবার শেষ করে আমরা বিকেলবেলা এখন বাড়িতে চলে আসছি। আসার পর প্রচুর বৃষ্টি।
টিনের চালের উপর এই ধরনের বৃষ্টি আমরা বেশ উপভোগ করছিলাম। ঝুম বৃষ্টির শব্দটা খুব ভালো লাগছিল। পেছনে এসে দেখি আমার যা এখানে চায়ের জন্য পানি সংরক্ষণ করে রাখছে। গ্রামের লোকেরা প্রায় সময় এরকম করে থাকে, বৃষ্টির পানি ধরে রাখে, এগুলো দিয়ে চা বানালে চাগুলো খুব সুন্দর হয়। এরপর গিয়ে গেলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে দেখলাম পুকুরটা একদম পানিতে টুইটুম্বর হয়ে গেছে। যখন আমরা গ্রামে থাকতাম তখন এই বৃষ্টির দিনে একদম দুষ্টামির ছলে আমরা মাছ ধরার চেষ্টা করতাম। অনেকে মাছ ধরতো, সেগুলো দেখতাম। আর পুকুরে যখন আমরা দোয়াফালা করতাম বৃষ্টির সময়, তখন প্রায় ভিজে চুপসে যেতাম। গ্রামের লোকেরা এভাবে বৃষ্টিতে ভিজে কাজ করে, সব কিছু পুকুরে করতে হয়। এখন তো আমাদের শহরের বাড়িতে ওয়াশরুমগুলো ভিতরে, দোয়াফালাগুলো সব ভিতরে করতে পারি, আর গ্রামের লোকদের তো পুকুরে গিয়ে করতে হয়। তাই সব সময় এরা ভিজে থাকে। বৃষ্টির দিনে এভাবে ভিজে কাজ করার মজা ভালো লাগে। এই তো এখন সকালবেলা বেরিয়ে ওঠা, সবাই ঘুমাচ্ছিল বাচ্চারা। আর এখানে আমরা আসা অবধি লোডশেডিং চলছিল, কোনো কারেন্ট ছিল না, সেজন্য পুরা ঘর অন্ধকার। হ্যাঁ, আমি একটু সামনের পুকুরে গিয়ে দেখলাম সামনের পুকুরের কী অবস্থা। দেখে এই পুকুরটাও ভরে গেছে। এই সময় আসলে বাচ্চাদের খুব সাবধানে রাখতে হয়, আর যারা বড়রা সাঁতার জানে না তাদেরকেও সাবধানে চলতে হয়। এই পুকুরে এভাবে ভরে থাকলে অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা হয়ে যায় যারা সাঁতার জানে না তাদের। তাই এই সময় সবাইকে একটু সাবধান থাকতে হয় এবং বাচ্চাদের দেখে শুনে রাখতে হয়। বৃষ্টি পড়লে ছাতা নিয়ে এভাবে ঘুরতে আমার খুব ভালো লাগে, যেটা আমরা শহরে করতে পারি না। এত গ্রামে একদম নিরিবিলি পরিবেশে একটু একটু হাঁটতেছি আর বৃষ্টি উপভোগ করতেছি। এরপর বাসায় এসে সকালে নাস্তাটা করে চায়ের মগটা নিয়ে বাইরে চলে আসলাম এবং বৃষ্টি দেখতে দেখতে একটু একটু করে চা খাচ্ছিলাম, আবার সবার সাথে গল্প করছিলাম। এই ভরা বৃষ্টিতে আমরা একদিন থাকার পর গ্রাম থেকে আবার বাসায় চলে আসছিলাম। আসার পথে দেখি রাস্তাঘাট সব ডুবে গেছে, খাল বিল নদী নালা সবাই খুব আনন্দমুখর পরিবেশে মাছ ধরছিল। গ্রামের এই দৃশ্যটা আসলে খুব সুন্দর এবং দেখার মতো ছিল। যেদিন গ্রামে গিয়েছিলাম সেদিনও মাছ সব কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে রেখে গেছি। আর আসা মাত্র এখানে একজন মাছ বিক্রি করতেছিল, আমাদের দেখার সাথে সাথে মাছগুলো নিয়ে আসছে, আর সেগুলো আমি কিনে নিয়েছি। এতে কিনে নেবার পর দেখুন এখানে শিং কই সব ধরনের মাছ, এগুলো বিলের মাছ, সব সময় বাজার পাওয়া যায় না। আর হঠাৎ দেখে এগুলো আমরা নিয়ে নিলাম। নেবার পর এগুলো ধুয়ে পরিষ্কার করার জন্য এখানে আমি বৃষ্টির পানিতে দিয়ে দিচ্ছি। আর ছোট বড় যে মাছগুলো কিনেছিলাম সেগুলো এখন রান্না করার জন্য নিয়ে নিলাম। এই ছোটো মাছগুলো একটু টক দিয়ে আমরা রান্না করে থাকি। এই দেখুন এই ছোটো ছোটো মাছগুলো অনেক দিন পর্যন্ত আমার খাইতে ইচ্ছে করছিল, এখন ভাইছি মাশাল্লাহ। বৃষ্টির পানি পেয়ে মাছগুলো কীভাবে সাঁতার কাটতেছে দেখুন। আর এখানে বড় মাছ যেগুলো কিনছি সেগুলো এখন পরিষ্কার করে অল্প করে রান্না করে নিব, আর অন্যগুলো ফ্রিজে রেখে দিব। এই বর্ষাকাল আসলে এই একটাই সমস্যা, মাছ কাটতে কাটতে আমার দিনটা চলে যায়। ছোটোবেলায় আমার মাকেও দেখেছি এভাবে সারাক্ষণ মাছ কাটবে আর রান্না করবে, আর অন্যগুলো শুকিয়ে রাখবে। তখন তো ফ্রিজ ছিল না, ওরা শুকিয়ে সুন্দর করে বড় কন্টেনারে রেখে দিত। এরপর অন্য সময় মেহমান আসলে এগুলো বেজে বেজে দিত। আসলে পুরানো কথা এখন আবার মনে পড়ে গেল। আমি ঠিক আমার মায়ের মতো হয়েছি সবাই বলে। আর এভাবে আমি তো গাছ থেকে আমরা তুলে নিয়ে এগুলো মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করতেছিলাম। প্রচণ্ড বৃষ্টি হওয়াতে উঠান ঘাট খাল বিল সব ডুবে গেছে। এই সময় সাপের উপদ্রব বেড়ে যায়, আর ডেঙ্গু তো আছেই। সেজন্য ঘুমানোর সময় আপনারা সবাই মশারি টাঙিয়ে ঘুমানোর চেষ্টা করবেন, আর সবাই সতর্ক থাকবেন। আমি এখন আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকুন, চারদিকের পরিবেশ এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করুন, মা বাবাদের যত্ন নিন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।